হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শীতের সিজন চলে আসছে। আর এর সাথে বিভিন্ন ধরনের ঠান্ডা, কাশি আ এগুলো আসলে বেড়েই যাচ্ছে। আর এগুলো যদি ছোট বাবুদের হয়, সেটা আসলে আমাদের খুবই একটি চিন্তার বিষয় হয়ে দাঁড়ায়। তো ট্রাভেলের সময় যদি আপনাদের সাথে বাবুরা থাকে এবং যদি তাদের কাশির সমস্যা থাকে, তাহলে আপনি ডক্টরের পরামর্শ নিয়ে ট্রাভেলের সময় এই ওষুধটি ব্যবহার করতে পারেন। আমিও ব্যবহার করেছি। আ কিছুটা অবশ্যই ভালো রেজাল্ট এসেছে। তো আপনারা ওইটি ট্রাভেলের সময় সেফটি হিসেবে ক্যারি করতে পারেন এবং অবশ্যই হচ্ছে আপনার ডক্টরের পরামর্শ অনুযায়ী নিতে হবে।